মাছটা দেখতে অনেক সুন্দর, তাই না? এই মাছটা খাইতে কেমন স্বাদ হবে, তবে এই মাছের নাম কি সেটা অবশ্যই বলবেন। অনেক সুন্দর মাছ, অনেকে সুন্দরী মাছ বলা হয়, তবে অনেকে গুল সাদা বলা হয়, অনেকে সাদা মাছ বলা হয়। তবে আপনারা কি মাছ বলেন সেটা অবশ্যই বলবেন না, কেমন? অবশ্যই বলবেন। খাইতে অনেক স্বাদ হবে ভাই।